হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে রমজান মাসকে সামনে রেখে ইফতারকে সামনে রেখে তোমাদের জন্য ইফতার একটা ইউনিক চিকেনের রেসিপি নিয়ে আসছি। আর রেসিপিটা এত ইউনিক অ্যান্ড টেস্টি, যদি তোমরা না ট্রাই করো তো বুঝতে পারবা না। তো দেখো, সরাসরি এখানে আমি রেসিপিতে যাচ্ছি। আর রেসিপির জন্য অবশ্যই এখানে আমার চিকেনের ব্রেস্ট পিস লাগবে। তো দেখো আমি কী সাইজ করে কেটে নিয়েছি। আর অবশ্যই এই ব্রেস্ট পিসটা সুন্দর করে ধুয়ে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তো এখন আমি আমার সাইজ মতো করে কেটে নিব। আর এই রেসিপিটা করার জন্য এমন সাইজে কেটে নিতে হবে। দেখো কোন সাইজে আমি কেটে নিয়েছি। দেন এ পর্যায়ে আমি উঠিয়ে নিব একটা মাঝারি সাইজের বাটিতে, উঠিয়ে রেখে দিয়ে পরবর্তী স্টেপে যাব। আর সেটা হচ্ছে আমি এই চিকেনের জন্য মশলা রেডি করে নিব। তো দেখো চিকেনের জন্য মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 2 চামচ, লেবুর রস 1 চামচ, আর দিয়ে দিব সয়া সস 2 চামচ। আর সয়া সসটা যখনই আমরা দিব লবণের পরিমাণটা বুঝে দিব, লবণের পরিমাণটা সয়া সসে বেশি থাকে। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো 1/2 চামচ, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো 1 চামচ। গরম মশলাটা কিন্তু বাজারে রেডি কিনতে পাওয়া যায়। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখন এ পর্যায়ে একটা ডিম দিয়ে আমি অল মশলা সুন্দর করে মিক্স করে নিব। তো সুন্দর করে মশলাটা মিক্স করে নিতেছি। তো আমার যারা বন্ধু বান্ধব আছো, বন্ধুরা এবং আপুরা ভাইয়ারা, অবশ্যই এরকম একটা ইউনিক চিকেনের রেসিপি ইফতারে তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবা সবাই খুশি হয়ে যাবে। আর প্রতিদিন তো এক ধরনের খাবার খেতে মন চায় না, তাই না? তো একটু ভিন্ন স্বাদের যদি তৈরি করা যায় তো খারাপ কি। দেখো এখন মশলাটা মিক্স করে নিয়ে আমি চিকেনটাকে মিক্স করে নিচ্ছি। আর চিকেনটাকে মিক্স করে নিয়ে কিন্তু আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর তোমাদের হাতের কাছে যদি সময় না থাকে তোমরা 10 মিনিটও রেস্টে রেখে তো এই রেসিপিটা করতে পারো। তাও দেখো আমি পরবর্তী স্টেপ আছি। এখানে কাজী ফার্মসের যে রোল শিটগুলো আছে আমি ওগুলোর থেকে কয়েকটা 8-10টা শিট নিয়ে নেব। সুন্দর করে খুলে নিয়ে নিচ্ছি। দেখো তো নিয়ে নেওয়ার পরে শিট কয়টাকে একদম সমানভাবে আমি একত্র করে নিচ্ছি। তো একত্র করে নিয়ে 3টা ভাজে ভাজ দিচ্ছি। দেখো কি করে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ যদি দেখো সবাই পারবা, কোনো ব্যাপার না, ইজি। তো 3টা ভাগে ভাগ করে নিয়ে আমি এখন এটাকে একদম সুন্দর করে কেটে নিব, সাইজ মতো কেটে নিব। তো একটা সাইড আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো কেচির চেয়ে আমার কাছে লেগেছে যে এটা চাকু দিয়ে কেটে নিলে সহজ হবে। তো দেখো কেচি দিয়ে যেটা কেটে নিচ্ছি সেটাও এক সাইডে রেখে দিব। তো এইটা কিন্তু আমি চাকু দিয়েই মাঝখানে কেটে নেব। তো আমার কাছে এটাই ইজি লেগেছে। তো দেখো এই যে হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে একটা কেচির সাহায্যে এটাকে যত পরিমাণ পাতলা পারি, চিকন চিকন পারি, আমি একটু কেটে নেব। এই যে দেখো কিভাবে করে নিচ্ছি। তো তোমরা এভাবে করে নেবে স্টেপ বাই স্টেপ। যদি দেখো কোনো ব্যাপার না, সবাই আমরা সব কিছু পারি, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, রেসিপিটি করার জন্য স্টেপ বাই স্টেপ ফুল রেসিপিটা দেখতে হবে, তো তোমরাও পেরে যাবা। তো দেখো হয়ে গিয়েছে আমার অনেক দুইটাই আমি কেটে নিয়েছি। আর এখন এই যে শেষটা আমি একটু কেচি দিয়ে একটু অন্য টাইপের কেটে নিচ্ছি। তো এই একই প্রসেসে কিন্তু আমি সবগুলো এইগুলো কেটে নেব, যে রোলের শিটগুলো। তো হয়ে গিয়েছে কেটে নেওয়া। এখন আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি যে চিকেনটা ওই যে আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, দেখো সেটাও আমি এই যে এখন একটু মুখে নিয়ে তারপরে দেখো কোন প্রসেসে কী করতেছি। এটা খেতে এত মজা, এত ক্রিসপি, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইটার মজাটা, এটার ক্রিসপি যে স্বাদটা, সেটা বুঝতে যদি হয় এটা তোমাদের অবশ্যই ট্রাই করতে হবে। আর এই রেসিপিটা ট্রাই করার জন্য আমি কিন্তু তোমাদের অনুরোধ করব না, বাট তোমাদের ট্রাই করতে হবে। এটা অনেক ইউনিক অ্যান্ড টেস্টি একটা রেসিপি। তো আশা রাখি তোমরা সবাই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবা। দেন হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা একটু গরম হওয়ার পরেই ছাড়তে হবে। তো দেখো এটা মনে হয় একটু গরম কম হয়ে গিয়েছে। তো তারপরে আমি অপেক্ষা করে এরপরে গরম হয়ে যাওয়ারই পরে আমি ছেড়ে দিচ্ছি। আর একটু অত হিট করলে উপরের যে রোল শিটটা দিছি সেটা পড়ে যাবে। তো এটা মোটামুটি মিডিয়াম লো আছে রেখে 7 থেকে 8 মিনিট যদি আমরা ভেজে নিই তো খুব সুন্দর ক্রিসপি একটা চিকেন থ্রেড
রেসিপি। তো এটা ইফতারে আমরা অনায়াসের এই রেসিপিটা ট্রাই করতে পারি। নিত্য নতুন খাবার বাচ্চারা তো খুবই পছন্দ করে, তাই না? বাচ্চার বাবারাও পছন্দ করে। তো বাচ্চার মা অথবা আপু ভাইয়া যারা আছো, স্টুডেন্ট ভাইয়ারা, তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। এই শিটগুলো কিনতে পাওয়া যায়, আর চিকেন তো সবার হাতের কাছেই। যদিও চিকেনের এবছরে একটু দাম বেশি, তো তারপরও রোজা বলে কথা, এটা তো আমরা ট্রাই করতে পারি, তাই না? তো দেখো হয়ে গিয়েছে উল্টে পাল্টে মোটামুটি আমি 6 থেকে 7-8 মিনিটের মতো ভেজে নিয়েছি। মানে চুলার আঁচটার উপরে এটা অনেকটাই ডিপেন্ড করে, যে যতক্ষণ চুলার আঁচ রাখতে চাও সেটার উপরে ডিপেন্ড করে। তো দেখো হয়ে গিয়েছে, মানে একবারে যে আমি দিয়েছি সেটা হয়ে গিয়েছে। দ্বিতীয় পর্যায়েও কিন্তু আমি আবার দিয়ে দিয়ে এইভাবেই ভেজে নেব। তো আমার যারা ডিয়ার বন্ধু বান্ধব আছো, আপু ভাইয়ারা, তো অবশ্যই এরকম একটা রেসিপি ট্রাই করো। যদি তোমরা ট্রাই করো আমি খুবই খুশি হব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি রেসিপিটা পছন্দ হয়। রেসিপিটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার দিয়ে দিও, তাদেরও দেখার সুযোগ করে দিও। আর তোমরা অবশ্যই ট্রাই করো। তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না এটা কতটা ইয়ামি ছিল অ্যান্ড মচমচে। খুবই টেস্টি একটা রেসিপি, চিকেনের বেস্ট পিস চিকেন থ্রেড রেসিপি। তো দেখো একে একে সবই আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি সব উঠিয়ে নিচ্ছি। আর আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে কোনো না কোনো রেসিপিতে। তো কি করতে হবে তোমাদেরকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে অ্যান্ড পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো অবশ্যই অবশ্যই তোমরা এরকম একটা রেসিপি যদি ট্রাই করো তো আমি অনেক খুশি হব। আর অবশ্যই আমার পাশে থেকো আমার ডিয়ার বন্ধুরা ভাইয়ারা। খোদা হাফেজ, বাই।